বন্ধুরা, আপনাদের সামনে আমি চলে এসেছি আজ একটা নতুন রেসিপি নিয়ে। আমি আলপনা। আপনি দেখুন, পোস্ত দিয়ে সাজনের ফুল রান্না করব আজকে, আর নিম পাতা ভাজা, নিম ছেচকি বলে এটাকে, নিম ছেচকি, আলু দিয়ে নিম ছেচকি হবে। এইটা হচ্ছে সাজনের ফুল, এটা কচি কচি ডাটাগুলো, আর এই আলু আর এই পেঁয়াজ, এটা যাবে পোস্ততে। আর এইটা হচ্ছে নিম পাতা, আর এটা আলু নিম পাতা, এটা নিম ছেচকি হবে ওটার। দেখুন বন্ধুরা, আপনারা পুরোটাই দেখবেন ভিডিওটা। কড়াই গরম হয়ে গেছে, তেল দিচ্ছি পোস্ত করার জন্য। খুব বেশি তেল লাগবে না, এটাই অল্প তেলেই রান্না করব। দেখুন বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো। পুরো ভিডিওটা দেখুন বন্ধুরা ভালো করে। আপনারা বাড়িতে এইভাবেই ট্রাই করে দেখবেন কেমন হয়, তারপর কমেন্টে জানিয়েন যে কেমন হচ্ছে রান্নাটা, আমার ভাল লাগছে কিনা। আলুগুলো দিয়ে দিলাম বন্ধুরা। বন্ধুরা, আজকে আমাদের 100টা হয়ে গেছে সাবস্ক্রাইব। আপনারা এইভাবে পাশে থেকেন আমাদের। আপনারা আমাদের পাশে থাকলে অনেক অনেক রান্না ভিডিও আমরা দেখাতে পারবো আপনাদেরকে। নুন দিচ্ছি বন্ধুরা, এই রান্নাটায় হলুদ যাবে না। জল দিয়ে দিচ্ছি বন্ধুরা আলুতে। আলুটা সেদ্ধ হোক বন্ধুরা। এতে হলুদ কেন দেওয়া হবে না? পোস্ত দেবো তো, দেখতে ভালো লাগবে। আচ্ছা আচ্ছা। দেখুন বন্ধুরা, গোলাপটা দেখুন কি সুন্দর। আচ্ছা, সব গাছে জল দেওয়া হচ্ছে। আজকে এই বেগুন গাছটা থেকে 9খানা বেগুন তোলা হলো। 3 দিন আগেও তোলা হয়েছিল কতগুলো, অনেক বেগুন হয় এই বেগুন গাছটায়। 3 দিন আগে 7টা তোলা হয়েছিল। দেখুন বন্ধুরা, কত রকমের গোলাপের চারা আছে, জবা গাছ আছে, অনেক রকম গাছ আছে এখানে। এটা বট গাছের বনসাই করা আছে, দেখুন সঙ্গে পেয়ারা গাছও আছে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, এবার ডাটা কটা দিয়ে দিচ্ছি। ফুলগুলো দিয়ে দিচ্ছি।
ফুলটা ডাটাটা একটু সেদ্ধ হোক, তারপরে পোস্তটা দেবো। দেখুন বন্ধুরা, লঙ্কা পোস্তটা বেটে নেওয়া হয়েছে, ওটা পোস্ততে দিয়ে দিচ্ছি আলুর মধ্যে। কালারটা একদম দারুণ চলে এসছে, সেন্টটাও খুব সুন্দর বেরোচ্ছে। এই পোস্তটা একটু ঝোল ঝোল হবে নাকি? না, একটু চাপচাপ হবে এটা। আচ্ছা, চাপচাপ হবে। তাহলে এখনো জলটা তো অনেক মরবে মনে হয়। হ্যাঁ, জল হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। আপনারা ঘরে ট্রাই করে দেখবেন অবশ্যই এরকমভাবে। আর এখনই সিজন, এই সিজনেই করবেন এগুলো, কারণ সিজন পেরিয়ে গেলে তখন আর এগুলো করা যাবে না। এই সিজনে এই রান্নাগুলো করে দেখবেন আপনারা। বন্ধুরা, পোস্তটা হয়ে এসছে, এবার নামানোর সময় হয়ে এসছে। একটু কাঁচা সর্ষের তেল দেবো এটাতে। কাঁচা সর্ষের তেলটা দিয়ে কী হয়? সেন্টটা খুব সুন্দর ওঠে, খেতেও টেস্ট হয়। আচ্ছা, বন্ধুরা, পোস্ত হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। ডাটাগুলো দেখেছেন কত সুন্দর গোটা গোটায় আছে। সেদ্ধও খুব সুন্দর হয়েছে মনে হচ্ছে। বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি নিম ছেচকির জন্য। বন্ধুরা, নিম ছেচকির আলুগুলো দিয়ে দিচ্ছি কড়াইয়ে। আগে আলুগুলো ভেজে তুলে রাখবো একটু। আলুগুলো কি ছোটো ছোটো করে কাটা হয়েছে? হ্যাঁ, আলুগুলো ভাজা হলে নিম পাতাগুলো এর মধ্যে দিয়ে দেবো। নিম ছেচকি আলু এরকম ছোটো ছোটো কাটতে হয়? ছোটো ছোটো কাটলে ভালো হয়, দেখতেও ভালো লাগে, আর এটাতে মানে সেদ্ধও তাড়াতাড়ি হয়ে যায়। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার নিম পাতাটা দিয়ে দিচ্ছি। নিম পাতা ভাজার সেন্টটা এটা দারুণ আসছে। দারুণ সুন্দর গন্ধটা নিম পাতা। তুই বসে বসে রান্নার সেন্টই শোক। হ্যাঁ, একদিকে ভালো, তুই সব রান্নার সেন্টটা ভালো পাস, কারণ রান্নাটা হয়। হ্যাঁ, আর সেন্টটা তুই উপভোগ করিস। দারুণ সুন্দর সেন্ট আছে পুরো নিম পাতা ভাজার, দারুণ দারুণ। মনে হচ্ছে গ্রীষ্মের দিন চলে এসছে বল। হ্যাঁ,
নিম পাতার সেন্টে। নিম পাতা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, নিম পাতা ভাজা হয়ে গেছে দেখুন। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমাকে ভিডিওটাকে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমরাও ভালো থাকবো, সুস্থ থাকবো আপনারা ভালো থাকলেন।